এই পার্টি বক্সে রয়েছে RGB লাইটিং সিস্টেম, যা মিউজিকের সাথে সিঙ্ক থাকবে। তো যেহেতু এটা একটা পোর্টেবল পার্টি বক্স, এটার মধ্যে বিল্ট ইন ব্যাটারি রয়েছে, যার মাধ্যমে আপনারা সর্বোচ্চ 18 ঘন্টা প্লেব্যাক টাইম পাবেন। JBL অরিজিনাল প্রো সাউন্ড, যার মাধ্যমে JBL এর সিগনেচার সাউন্ড কোয়ালিটি আপনারা উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ড্রিম ইলেকট্রনিক্স বিডের আরেকটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো JBL PartyBox Stage 320। এটি একটি পোর্টেবল এবং পাওয়ারফুল পার্টি স্পিকার, যা আপনার পার্টিকে আরও জমকালো করে তুলবে। তো চলুন জেনে নেওয়া যাক এর বিশেষ ফিচার, পারফরমেন্স এবং কেন এটা আপনার জন্য সেরা হতে পারে। প্রথমে আমরা আনবক্সিং করে দেখি JBL PartyBox Stage 320 আমরা কী কী পাচ্ছি বক্সের ভিতরে। আমরা পাচ্ছি সম্পূর্ণ সিল্ড একটি পার্টি বক্স। তো আমার এর জন্য হেল্প লাগবে, বাইক তো আসেন। তো এবার আমরা বলতেছি এই যে মেইন পার্টি বক্সটি, এই হচ্ছে পার্টি বক্সের মেইন লুক। এটা দেখেন কতটা স্ট্রং বিল্ড, আর এর টপ মাউন্টেড রয়েছে এর সম্পূর্ণ কন্ট্রোল প্যানেল। এটার মাধ্যমে পাওয়ার অন অফ, সাউন্ড বাড়ানো থেকে শুরু করে সব কিছুই আপনারা এখান থেকে করতে পারবেন। তাছাড়াও এটি যেহেতু পোর্টেবল, এর পেছনের দিকে আমি দেখতে পাচ্ছি, পেছনের সাইডটা একটু দেখাই। এই পেছনের দিকে আপনারা দেখবেন যে এখানে রয়েছে ব্যাটারি। এই হচ্ছে ব্যাটারি, যে ব্যাটারির মাধ্যমে আপনারা সর্বোচ্চ আপ টু 18 আওয়ার্স মিনস 18 ঘন্টা আপনারা প্লেব্যাক পাবেন সর্বোচ্চ। এবং এটাতে চাইলে আপনারা মাইক্রোফোন অথবা গিটারের ইনপুট দেওয়া আছে। এছাড়াও এখানে দেখেন ব্লুটুথ রয়েছে, বেস বুস্টের বাটন রয়েছে ডেডিকেটেড। আপনি তাহলে বেস বুস্ট করেও গানটি উপভোগ করতে পারবেন। এবং এই হচ্ছে মেইন ডিজাইন লুক, JBL এর লোগো রয়েছে সাইডে, এবং এটা যথেষ্ট স্ট্রং। এই সামনের দিকে কিন্তু আপনারা পাবেন লাইট সিস্টেম, যার মাধ্যমে মিউজিকের যে এক্সপিরিয়েন্সটা হবে আপনার, সেটা হবে একদমই প্রিমিয়াম। তো এই ছিল JBL এর লুক। তো আমরা এখন চলে যাব বিস্তারিত রিভিউতে। তো প্রথমেই কথা বলা যাক ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। তো এই পার্টি বক্সটির ডিজাইন অত্যন্ত প্রিমিয়াম এবং স্টাইলিশ। এর সলিড বিল্ড কোয়ালিটি এর মজবুত এবং লং লাস্টিং পারফরমেন্স নিশ্চিত করে। এই পার্টি বক্সে রয়েছে RGB লাইটিং সিস্টেম, যা মিউজিকের সাথে সিঙ্ক থাকবে এবং মিউজিকের বিট পরিবর্তন হওয়ার সাথে সাথে লাইটিংও পরিবর্তন হবে। এবং এতে রয়েছে টপ মাউন্টেড কন্ট্রোল প্যানেল এবং পোর্টেবল ক্যারি হ্যান্ডেল, যা এটি সহজেই বহনযোগ্য করে তোলে। এবং অবশেষে এই পার্টি বক্সটি IPX4 রেটেড, যা ওয়াটার স্প্লাশ এবং সামান্য পানির ছিটা প্রতিরোধ করবে, যা আউটডোর পার্টির জন্য একদমই পারফেক্ট। তো এবার কথা বলা যাক এই পার্টি বক্সের পারফরমেন্স নিয়ে। তো এই পার্টি বক্সে রয়েছে 6.5 ইঞ্চের দুটি উফার এবং 25 mm এর দুটি টুইটার, যার ফলে এই পার্টি বক্সের সাউন্ড হবে একদমই ক্রিস্টাল ক্লিয়ার এবং এর বেস হবে ডিপ এবং পাওয়ারফুল। এবং এতে রয়েছে বেস বুস্টেড ফিচার, যা অতিরিক্ত বেস বাড়াতে সাহায্য করবে। আপনি চাইলে বেস বাড়িয়ে গান শুনতে পারবেন, যার ফলে এটি আউটডোর পার্টির জন্য উপযুক্ত। এবার কথা বলা যাক এই পার্টি বক্সের আউটপুট পাওয়ার নিয়ে। এই পার্টি বক্সের টোটাল RMS পাওয়ার হচ্ছে 240 ওয়াট, যা যে কোনো ভেন্যুর জন্য, রুম বলেন বা আউটডোর বলেন, যে কোনো ভেন্যুতে এটি পাওয়ারফুল সাউন্ড প্রোভাইড করতে সক্ষম। অবশ্যই যে ফিচারটি রয়েছে সেটি হচ্ছে JBL অরিজিনাল প্রো সাউন্ড, যার মাধ্যমে JBL এর সিগনেচার সাউন্ড কোয়ালিটি আপনারা উপভোগ করতে পারবেন। এবার কথা বলা যাক ফিচার্স এবং কানেক্টিভিটি নিয়ে। তো প্রথমেই যে ফিচারটি রয়েছে সেটি হচ্ছে ব্লুটুথ 5.4, যার মাধ্যমে আপনি স্টেবল এবং লো লেটেন্সিটি কানেকশন পাবেন। এবং এই পার্টি বক্সে রয়েছে মাল্টিপল ইনপুট অপশন, অর্থাৎ AUX, যার মানে হচ্ছে 3.5 mm এর স্ট্যান্ডার্ড জ্যাক, এটার মাধ্যমে আপনারা ইউজ করতে পারবেন। এছাড়াও রয়েছে USB এবং মাইক্রোফোন ও গিটার আপনারা চাইলে সংযুক্ত করতে পারবেন। এরপরের ফিচারটি হচ্ছে JBL PartyBox অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে আপনারা চাইলে এই পার্টি বক্সের লাইটিং, ইকুয়ালাইজার এবং অন্যান্য সেটিং চেঞ্জ করতে পারবেন। এছাড়া রয়েছে ওয়্যারলেস স্টেরিও পেয়ারিং, অর্থাৎ আপনার কাছে যদি JBL এর এরকম দুইটা বক্স থাকে, আপনারা চাইলে ওয়্যারলেসলি পেয়ারিং করতে পারবেন এবং আপনারা একটি স্টেরিও পাওয়ারফুল সাউন্ড সিস্টেম বিল্ড করতে পারবেন। তো এবার কথা বলা যাক ব্যাটারি এবং ব্যাকআপ নিয়ে। তো যেহেতু এটা একটা পোর্টেবল পার্টি বক্স, এটার মধ্যে বিল্ট ইন ব্যাটারি রয়েছে, যার মাধ্যমে আপনারা সর্বোচ্চ 18 ঘন্টা প্লেব্যাক টাইম পাবেন। এবং এর চার্জ হতে রাখবে মাত্র 3 ঘন্টা, তার মানে আপনারা ফাস্ট চার্জিং উপভোগ করতে পারবেন। এছাড়াও রয়েছে ডুয়াল প্লে মোড, অর্থাৎ
আপনি চাইলে এটা এসি অথবা ডিসি দুইভাবে ইউজ করতে পারেন। আপনারা চাইলে কারেন্টে ডিরেক্ট প্লাগ করেও ইউজ করতে পারবেন অথবা ব্যাটারির মাধ্যমেও এটি ইউজ করতে পারবেন। তো চলুন এবার শুনে আসি আমরা এই JBL পার্টিবক্সের সাউন্ড কোয়ালিটি। তো চলুন এবার শোনা যাক JBL পার্টিবক্সের কীরকম সাউন্ড কোয়ালিটি। তো আমরা এখন লাইভ মিউজিকটি শুনবো। এবার কথা বলা যাক কেন কিনবেন JBL PartyBox Stage 320। এই পার্টি বক্সে পাবেন লাইট শো এবং ডিজে সেটআপের পারফেক্ট কম্বিনেশন। এছাড়া রয়েছে 240 ওয়াটের পাওয়ারফুল আউটপুট, ব্লুটুথ 5.4 এর মাধ্যমে স্মুথ কানেকশন, মাইক্রোফোন এবং গিটার ইনপুট যা লাইভ পারফরমেন্সের জন্য একদম পারফেক্ট। অবশেষে পাচ্ছেন 18 ঘন্টা পর্যন্ত লং লাস্টিং প্লেব্যাক টাইম, যা সারা রাত পার্টি করার জন্য একদমই যথেষ্ট। এবার কথা বলা যাক JBL PartyBox Stage 320 প্রাইস নিয়ে। তো এই প্রোডাক্টটি বাজারে 65 থেকে 67 হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, কিন্তু ড্রিম ইলেকট্রনিক বিলি দিচ্ছে আপনাদের স্পেশাল ডিসকাউন্ট। তো আমাদের কাছে এই পণ্যটি পাবেন মাত্র 64 হাজার টাকা। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে এবার এটি পারচেস করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, সুভাষ আর্কেড, ICT ভবন লেভেল 3। এবং আমাদের ওয়েবসাইট থেকেও চাইলে আপনারা পারচেস করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে drm.com.bd। তো সব কিছু মিলিয়ে আপনি যদি একটি পাওয়ারফুল পোর্টেবল পার্টি বক্স খুঁজে থাকেন, তাহলে এই প্রোডাক্টটি হবে আপনার জন্য একদমই পারফেক্ট। এটা লাইট শো নিয়ে বলেন, এটার পোর্টেবিলিটি নিয়ে বলেন, অথবা এটার ব্যাটারি লাইফ নিয়ে বলেন, সব দিক থেকে এটা বেস্ট। এবং JBL এর সিগনেচার প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটি এটা তো আছেই। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের সাপোর্ট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে অবশ্যই ফলো দিবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ড্রিম ইলেকট্রনিক্স বিডির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।